ছিল শেয়াল, তার বাপ দিয়েছিল রিয়াল, তার ছেলে সে কম বাকি সে তারও হলো খেয়াল। এক যে ছিল শেয়াল, তার বাপ দিয়েছিল রিয়াল, চিচি পোকা ঝিঝি পোকা তাই তো সকলের ছেলেই লেখা পড়া শিখলো, আমার ছেলেরা বোকা হয়ে থাকবে। বাচ্চাদের শিয়াল পণ্ডিতের পাঠশালায় ভর্তি করানোর জন্য কুমির গেল শিয়াল পণ্ডিতের কাছে তদবির করতে। কুমির মশাই, দেখেন কি সাথে দিন যেতে না যেতে আপনার এক এক ছেলে বিদ্যে গজ গজ ধনুর ধর হয়ে উঠবে। কুমির ছানা লক্ষ্মী সোনা, চললো করতে পড়াশোনা, সাত বাচ্চার হই চই পণ্ডিতের পাঠশালাতে বসতে পাবার জায়গা কই। শেয়াল প্রতিদিন একটা করে কুমির ছানা দিয়ে জল খাবার সারে। ওগো, কাল তো আমার ছেলেরা বিদ্যা গজ গজ ধনুর ধর হয়ে আসবে, আজ একবার দেখে আসি। ইলিশ খলিশের চচ্চড়ি, রুই কাতলার গড়গড়ি, চিতল বোয়ালের মড়মড়ি তৈরি করে রাখো, ছেলেরা এসে খাবে। পণ্ডিত মশাই, পণ্ডিত মশাই, দেখি দেখি ছেলেরা আমার কেমন লেখা পড়া শিখেছে। আসুন আসুন, বসুন বসুন। আরে গুবরে তামাক দে, আরে ফড়িঙে নসি ডিবে নিয়ে আয়। কুমির সুন্দরেরা কোথায় গেল রে? বসুন বসুন বসুন, আমি ডেকে নিয়ে আসি। একটা কুমির ছানাকেই শেয়াল সাতবার কুমিরকে দেখাল। কুমির মশাই, এত খাটিলাম খুটিলাম, আর একটুর জন্য খুঁত রাখবেন? সব ছেলেই বিদ্যা গজ গজ হয়ে গেছে,
আর একদিন থাকলেই একেবারে ধনুর্ধর হয়ে ঘরে যেতে পারবে। আচ্ছা আচ্ছা, বেশ তাই হবে। বাচ্চা খেয়ে শিয়াল পণ্ডিত পাঠশালা পুঠশালা ভেঙে পিট্টান পিট্টান তো পিট্টান। আচ্ছা পণ্ডিত দাঁড়া, আর কি কাঁকড়া খাবি না, আর কি খালে যাবি না, ওই খালে তো কাঁকড়া খাবি, দেখি কি করে মুই কুমিরের হাত এড়াবি। জানতাম না, কোথায় বা আমার ঠ্যাং, কোথায় বা লাঠি, লাঠি ধরলেন তো ধরলেন, লাঠি ছেড়ে ঠ্যাং তাই ধরতেন। বোকা কুমির শিয়ালের ঠ্যাং ছেড়ে লাঠি ধরতে পালালো শিয়াল পালালো। কুমির তো মরেছে, যাই এবার শিয়ালিকে নিমন্ত্রণটা দিয়ে আসি। কিন্তু বড় সাধু লোক ছিল গো, কি হয়েছিল গো, কি করে গেল গো? আচ্ছা লোকটা যে মরল তার লক্ষণ কি? কান নড়বে পটাপট, লেজ পড়বে চটাচট, তবে তো মরা, এ বেটা এখনো তবে মরেনি। কুমিরকে জ্যান্ত দেখতে পেয়ে রাখাল ছেলেরা ইট পাটকেল নিয়ে ছুটতে এলো। আবার পাঠশালা খুলবো, ছেলে পাঠিও। কোথায় পেটটি আন চান, কোথায় পেটটি আন চান, মনের সুখে বেগুন খান, মনের সুখে বেগুন খান, খেতে খেতে হঠাৎ কখন, খেতে খেতে হঠাৎ কখন, নাকে ফুটলো কাঁটা, নাকে ফুটলো কাঁটা, হ্যাঁ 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 হ্যাঁ, কিছুতেই কিছু না, রক্তে ভেসে গেল কাঁটা। সুন্দর নরের সুন্দর, ঘরে আছো হে, বাইরে একটু এসো রে ভাই, নরুন কানানে
কে ভাই? শেয়াল পণ্ডিত? তাই তো। নাকটা তো গেছে। ওই তো দুঃখে কালি রে ভাই, মন কি আমার আছে, তুমি ছাড়া আর গতি নাই, এলাম তোমার কাছে। বসো বসো, কাঁটা খুলে দিচ্ছি। কে হে বটে ভাই, কে যাচ্ছ, হাতে ওটা কি? কুমার ভাই নাকি? ও, একটা নরুন নিয়ে যাচ্ছি। তা ভাই দেখি দেখি তোমার নরুনটা কেমন। এখন কি করি ভাই, এ গায়ে কোনো কামার নাই, মাফ না করলে যে গরিব মারা যায়। তবে একটা হাঁড়ি দাও। টাকদুমা ডুম ডুম ডুমা ডুম, টাকদুমা ডুম ডুম, টাকদুমা ডুম ডুম ডুমা ডুম, টাকদুমা ডুম ডুম, টাকদুমা ডুম ডুম, টাকদুমা ডুম ডুম। বড় তুমি বড় যাচ্ছ, বাজি পোড়াবার আর জায়গা পাওনি না, ভালো চাও তো আমার হাঁড়িটা দিয়ে দাও। মাফ করো ভাই, মাফ করো ভাই, নইলে আমরা সব প্রাণে মারা যাই। সে হবে না, কোনেটিকে আমাকে দাও, তারপর তোমরা যেখানে খুশি যাও। নরুন
ঢুলি ভাই, ঢুলি ভাই, তোমরা কজন আছো? আমি বিয়ে করব, সব ঢোল বায়না করো দেখি। কোনেটি এখানে থাকলো, আমি পুরুত বাড়ি চললাম। ভালো চাও তো কোনে এনে দাও। সেসব কথা থাক, ঢুলির ঢোলটা দাও তো, ছেড়ে দিচ্ছি। বেগুন খেতে ফুটলো কাঁটা, টাক দুমা ডুম ডুম, কাঁটা খুলতে কাটলো না, টাক দুমা ডুম ডুম, টাক দুমা ডুম ডুম, টাক দুমা ডুম ডুম। নাকের বদল নরুন পেলাম, টাক দুমা ডুম ডুম, নারুন দিয়ে হাড়ি পেলাম, টাক দুমা ডুম ডুম, টাক দুমা ডুম ডুম, টাক দুমা ডুম ডুম। হাড়ির বদল কোণে পেলাম, টাক দুমা ডুম ডুম, হাড়ির বদল কোণে পেলাম, টাক দুমা ডুম ডুম, কোণে গিয়ে ঢোল পেয়েছি, টাক দুমা ডুম ডুম, কোণে গিয়ে ঢোল পেয়েছি, টাক দুমা ডুম ডুম। ডাগুম ডাগুম ডুক ডুয়া ডুম ডুম ডুমা ডুম ডুম, ডাগুম ডাগুম ডুক ডুয়া ডুম ডুম ডুমা ডুম ডুম, টাক ডুমা ডুম ডুম ডুমা ডুম, টাক ডুমা ডুম ডুম, টাক ডুমা ডুম ডুম ডুমা ডুম, টাক ডুমা ডুম ডুম।